সকাল উঠে যখন অন্যান্য কাজে আমি ব্যস্ত, বাইরের দিকে হঠাৎ চোখ যেতেই দেখলাম যে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তাই বারান্দাতে চলে গেলাম বৃষ্টি ভেজা দিন দিয়ে ভ্লগটাকে শুরু করব বলে। গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকাল তো প্রায় অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সকালে যাবতীয় যা যা কাজ থাকে সব কমপ্লিট হয়ে গেছে। এই বেডরুমটা তো বলতে গেলে প্রায় ফাঁকাই পড়ে থাকে, যখন কেউ বাড়ি থেকে আসে তখনই থাকে। তো সেটাই আর কি গোছাতে এসেছিলাম। তো এবার যাবো রান্নাঘরের দিকে। অনেকদিন হয়ে গেল প্রায় তোমাদের সঙ্গে কোনো রান্নাবান্নাই আমি শেয়ার করিনি। তো আজকে ভাবছি একটা কোনো মেনু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা চলো আমার সঙ্গে আমার রান্নাঘরে। আর আজকে আমার রান্নাঘরের স্পেশাল মেনু কি হতে চলেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। রান্নাঘরের দিকেই যাচ্ছিলাম, কিন্তু আমার দুষ্টুটার কাণ্ড দেখে তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তোমরা যদি দেখো না, হাসতে হাসতে পাগল হয়ে যাবে। পাউডারগুলোকে সব ফেলে নিজে মেখেছে এমনভাবে ভূতের মতো। তারপরে আমাকে যেই দেখতে পেয়েছে পাউডারগুলো ফেলে দেবে বলে তো বকা খাবে, তার জন্য লুকাচ্ছে বারবার। কাণ্ড দেখে আমি বকবো কি ওকে, হাসতে হাসতে তো পাগল হয়ে যাচ্ছিলাম। আর যেই দেখেছে যে আমি হাসছি, তখন তো বুঝে গেছে ওকে আর বকা টকা কিছু দেবো না, তার জন্য এখন বেরিয়ে আসছে। বন্ধুরা ওকে একটু আমি পরিষ্কার করে দিই, তারপরে আমি যাচ্ছি রান্নাঘরে। আজকে আমার রান্নাঘরে আছে চিকেন, আর আমি আজকে চিকেনেরই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চিকেন তো দেখালাম, এরপরে কি কি আছে চলো দেখে নিই। এখানে আছে হচ্ছে কুচানো পেঁয়াজ, আর আলুগুলোকে না আমি গোটাই রেখেছি, এগুলোকে আর কাটিনি মাঝখান দিয়ে। এরপরে আছে হচ্ছে খুব সামান্য কয়েকটা উপকরণেই আজকে রান্নাটা আমি করব। এখানে আছে গ্রেট করে রাখা আদা আর রসুন, আদা রসুনের পেস্ট কিন্তু আমি ব্যবহার করব না। আর আছে হচ্ছে টমেটো পিউরি, আছে হচ্ছে কয়েকটা পাকা লঙ্কা, আর তার সঙ্গে আছে হচ্ছে সর্ষের তেল। এরপরে যে শুকনো মশলাগুলো লাগবে চলো দেখে নিই। এখানে নুন আছে, হলুদ আছে, আছে লঙ্কার গুঁড়ো, আছে জিরে গুঁড়ো, আর গোটা গরম মশলার মধ্যে তো লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা। চিকেনটাকে নিয়ে নিলাম, আর এর মধ্যে এবার দিয়ে দেব হচ্ছে গ্রেট করে রাখা আদা রসুনগুলো। আদা রসুনটা পেস্ট একদমই দেব না, দেব হচ্ছে গ্রেট করে রাখা, তোমরা কেউ চাইলে থেঁতো করেও দিতে পারো। আর তারপরে কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে দেব হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর জিরের গুঁড়ো। আর তারপরে দিয়ে দেব হচ্ছে টমেটো পিউরি। আমি একটা ছোট টমেটো পিউরি করে রেখে দিয়েছিলাম। সবশেষে দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল। সবকিছু তো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে এবার চিকেনটাকে মাখিয়ে নেব। নুন কিন্তু এখন একদমই আমি দেব না, নুন আমি যখন দেব তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেব। ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কারণ আলুগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। আলুগুলো তেলের ওপর দেওয়ার পরে হালকা একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। আর আলুগুলো এরপরে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপরে তুলে একটা জায়গার মধ্যে রেখে দেব। আলু ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে কিন্তু বেশ অনেকটাই তেল ছিল, বেশ কিছুটা তেল তুলে রেখে অল্প সামান্য তেল নিলাম, আর তার উপর গোটা গরম মশলা তেজপাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানোগুলো আমি পুরোটাই তেলের ওপর দিয়ে দেব। পেঁয়াজটা এবার ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে চিকেনটাকে আমি পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি। চিকেনটা তো অনেকক্ষণই মাখানো ছিল, আর এর মধ্যে তো প্রায় সব মশলাই দেওয়া আছে, কিছু আলাদা করে আর দেওয়ার দরকার নেই। ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ধরে চিকেনটাকে নাড়াচাড়া করার পর এবার আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দেব। মিনিট পর যখন আমি ঢাকাটা খুললাম, চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। আমি একবার দেখে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেব।
তারপরে আবার যখন 15-20 মিনিট পরে ঢাকাটাকে খুললাম, দেখো চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আর চিকেনটাকে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে চিকেনটাকে কষানোর পর এবার দেখো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। নুন আমি প্রথমেই দিলাম না, তাহলে আরো জল ছেড়ে দিত আর এরকম ভাবে কষানো যেত না, চিকেনটা ভেঙে যেত। অনেকেই এটা জানো, যারা জানো না আমি তাদের জন্যই বললাম। এরপর চিকেনের মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে দেব। জলটা চিকেনের পরিমাণ অনুযায়ী দিতে হবে বুঝে। তো বেশ কিছুটা জল তো আমি দিলাম, এবার হালকা করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলটা ফোটার জন্য আমি ওয়েট করব। ঝোলটা তো একদম টকবক করে ফুটছে, এবার আমি ভেজে রাখা আলুগুলোকে উপর থেকে দিয়ে দেব। আর তারপরে চিকেনটাকে আবার আমি ঢাকা দিয়ে দেব, আর এটা খুলবো একদম 15-20 মিনিট পর। 15-20 মিনিট পরে ঢাকাটা যখন আমি খুললাম, দেখো চিকেনটা একদমই হয়ে গেছে। এগুলো ভালোভাবে গলে গেছে কিনা একবার দেখে নিচ্ছি। আর এরপর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম বলে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম, তারপরে ফাইনাল লুক নিয়ে চলে আসব। বন্ধুরা, আজকে আমি বানিয়েছি হচ্ছে চিকেনের তেল ঝাল। আর চিকেনের এই তেল ঝালটা তো গরম গরম ভাতের সাথেই মানায়, তাই একটা প্লেটের মধ্যে ভাতের সঙ্গে আমি এক বাটি গরম গরম চিকেন আমি সাজিয়ে তোমাদের সামনে ফাইনাল লুক নিয়ে চলে এসেছি আজকে আমার বানানো চিকেনের তেল ঝাল নিয়ে। আমাদের ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে চিকেনের তেল ঝালটাকে বানিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের কেমন লাগছে আমার রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার প্রসেসটা দেখে রান্নাটা করবে তারাও অবশ্য জানিও যে চিকেনের এই তেল ঝাল খেতে কেমন হয়েছিল। সঙ্গে চিকেনের ফাইনাল লুক শেয়ার করব বলে প্লেটটাকে তো খুব সুন্দর করে সাজিয়েছি, ভাবলাম এই সুন্দর করে সাজানো প্লেটটা দিয়েই বরকে আজকে লাঞ্চ করতে দিই। আর এখানে দেখো পুরো চিকেনটা নিয়ে চলে এসেছি আর বরকেও খেতে দিয়েছি। তো দেখি ও খেয়ে কি বলে। চিকেনের পাশাপাশি আমি অন্যান্য কয়েকটা রান্নাও করেছি, কিন্তু চিকেন হলে আমার বর আর অন্য কোনো তরকারির দিকে একদমই ফিরে তাকায় না। তো যাই হোক, দেখি ও খেয়ে কি বলে, কেমন খেতে হয়েছে। রান্না তো করেছি অনেকক্ষণ ধরে একদম মন দিয়ে, কিন্তু রিভিউর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো যাই হোক, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ও বললো দারুণ হয়েছে। আর বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হয়ে চলেছে, আজকে সারাটা দিন ধরে হয়তো এরকমই চলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও। পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ভ্লগে।